আসসালামু আলাইকুম। এই যে ছোট্ট আমার এই পাখির বাচ্চাটা, ও দেখেন অবস্থা খুবই খারাপ। ও যে মনে করো পাতিলায় ছিল, তো ওই পাতিলার মধ্যে ওর সাথে যার বাচ্চাগুলো ছিল, তো ওর যে বড় বড় ছিল বাচ্চাগুলো, তো ওর মুখে দেখেন, ওর মুখে পুরা মানে কি বলবো, পুরো একদম ময়লা দিয়ে ভরে গেছে। আর মুখের মধ্যে যে খাবার খাবে ওই অবস্থাটাও নাই ওর মধ্যে। তো আমি ভাবলাম যে ওকে একটু ভালোভাবে ক্লিন করে দিই। আর এত কষ্ট হয়েছে আমার, মানে ওর মুখের যে এই ময়লাগুলো একেবারেই যাচ্ছিল না, পুরো একদম চাপটা লেগেছিল। পরে আমি আস্তে আস্তে ওকে টিস্যু দিয়ে টুকটুক করে ভিজিয়ে ভিজিয়ে ওকে ওইটা ক্লিন করছিলাম। পরে দেখি যে ও আস্তে আস্তে মনে হয় ওর ভালো লাগছিল, তো ও চুপচাপ ছিল একদম, একটু ডিস্টার্ব করে নাই। কিন্তু ও একটু ছোটো, তাই ওকে একটু ক্লিন করতে আমার প্রবলেম হচ্ছিল। তাও আমি যথেষ্ট চেষ্টা করছি ওকে যেন ভালোভাবে প্রপারলি আমি ক্লিনটা করে দিতে পারি, কারণ অ্যাট লাস্ট মাই কলিজা। অ্যান্ড ফাইনালি অনেক কষ্টের পর এই দেখেন ওর অবস্থা, ওর মুখের যে সে ময়লাগুলো ছিল আমি প্রপারলি ক্লিন করে দিয়েছি। এখন দেখেন কত রিল্যাক্স ফিল হচ্ছে, ওর ঘুম আসতেছে পুরাই। আর আপনাদের সাথেও কি এমনটা হয়েছে নাকি কমেন্টে জানিয়ে দিতে পারেন। আল্লাহ হাফেজ।